এ যেন এক সোনার পাখি, পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখি, যার নাম সোনালী মাথুরা বা গোল্ডেন ফিজেন্ট। পশ্চিম চীনের স্থানীয় পাখি এটি, তবে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে পাখিটি নিয়ে ছাড়া হয়েছে। লেজ সহ সোনালী মাথুরার দৈর্ঘ্য 90 থেকে 105 সেন্টিমিটার। চীন দেশের পশ্চিমাঞ্চলীয় পার্বত্য এলাকায় এই পাখি দেখা যায়। যদিও যুক্তরাজ্যের আদিবাসীরা প্রথম এই পাখি তাদের দেশেই আবিষ্কার করে। মাথায় সুন্দর ঝুঁটিযুক্ত এই পাখিটির গায়ে সোনালী, কমলা, লাল, কালো ইত্যাদি রঙের সমাহার লক্ষ্য করা যায়। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো এদের চকচকে সুন্দর পালকগুলো। গাছপালার আড়ালে থাকা এই পাখির গায়ে সূর্যের আলোর রোশনাই যে কোনো মানুষের চোখ ধাঁধিয়ে দেবে। এদের রয়েছে ব্যাপক জনপ্রিয়তা। খাদ্যাভ্যাসের দিক থেকে গোল্ডেন ফিজেন্ট পাখিগুলো মূলত সর্বভুক্ত জাতের। এই কারণেই পাখিগুলো একই সাথে প্রাণীজ ও উদ্ভিজ খাদ্য খেয়ে জীবন ধারণ করতে পারে। তবে সচরাচর বীজ, শস্য, পাতা এবং পোকামাকড় খেয়ে বেঁচে থাকে এইসব পাহাড়ি পাখি। এছাড়া মাটি আশ্রে খাবার বের করতেও দেখা যায় এই পাখিগুলোকে। আর স্বভাবের দিক থেকে পাখিগুলো লাজুক স্বভাবের হয়ে থাকে। ঝোপঝাড়ে বা অরণ্যে লুকিয়ে থাকতে বেশি পছন্দ করে এরা। সারাদিন মাটিতে ঘুরে বেড়ালেও রাতের আধারে বাসা বাঁধে গাছের ডালে। গোল্ডেন ফিজেন্টের প্রজনন মৌসুম শুরু হয় এপ্রিল মাস থেকে। এ সময় পুরুষ সঙ্গীটিকে আকৃষ্ট করার জন্য পাখিগুলো লেজের পালক ছড়িয়ে উড়ে বেড়ায়। এছাড়া মিলনের পর স্ত্রী পাখি 8 থেকে 12টির মতো ডিম পাড়ে। পরে সেগুলো 22 থেকে 23 দিন ধরে রাখার পর নতুন পাখির আগমন ঘটে। গোল্ডেন ফিজেন্ট পাখির সাধারণত 5 থেকে 6 বছর বেঁচে থাকতে পারে, তবে সঠিক যত্ন সহকারে বন্দি অবস্থায় 20 বছর পর্যন্ত বাঁচতে পারে বলে ধারণা গবেষকদের। পুরুষ পাখিগুলির ওজন 1.5 কেজির মতো হয় এবং স্ত্রী পাখিদের ওজন 1.2 কেজি পর্যন্ত হয়ে থাকে। সঙ্গমের সময় তার সৌন্দর্য প্রদর্শনে সহায়তা করার জন্য গোল্ডেন ফিজেন্টের ঘাড়ে কমলাকে বিশেষ আকর্ষণীয়। চীনের গোল্ডেন ফিজেন্টের সাংস্কৃতিক গুরুত্ব রয়েছে। দেশটির লোককাহিনীতে আছে এর জনপ্রিয়তা। চীনাদের মতে পাখিটির সৌভাগ্য, সৌন্দর্য এবং পরিমার্জনার প্রতীক। এমনকি এই পাখির ছবি ও শিল্প সাহিত্যের অঙ্গনে ব্যবহার করে তারা। গোল্ডেন ফিজেন্ট হলো প্রকৃতির শৈল্পিকতার অসাধারণ এক উদাহরণ। প্রাণবন্ত রং আর পাহাড়ের সাজে প্রকৃতি প্রেমিকদের মোহিত করে রাখে এই পাখি। বনাঞ্চলের অব্যাহত উপস্থিতির ভবিষ্যতে থাকবে কিনা তা পুরোপুরি নির্ভর করে এর আবাসস্থল সংরক্ষণ এবং জনসংখ্যা টেকসই ব্যবস্থার উপর।